আমাদের টাঙ্গর হাওর ভ্রমণের দ্বিতীয় দিনে সবাইকে স্বাগতম। আমরা প্রথমে যাব শিমুল বাগান, এই যে দেখতে পাচ্ছেন শিমুল বাগান। এরপর এখান থেকে যাব আমরা জাদুকাটা নদী, বারেক টিলা, সেখানে গোসল করব। গোসল করে আজকে আমাদের জার্নি শেষ করব। আমি শর্ট সিরিজের ভিডিওগুলো আপলোড করতে থাকতেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। মানে আপনি খুব কম সময়ের মধ্যে অনেক ইনফরমেশন জেনে যাবেন। আমরা টাঙ্গর হাওর ভ্রমণের দ্বিতীয় দিনে যদি আপনারা হাউস বোটে থাকেন, তাহলে অবশ্যই দ্বিতীয় দিন সকালেই আপনাদেরকে এই শিমুল বাগানে নিয়ে আসবে। সেখানে 1 থেকে 1.5 ঘন্টা আপনারা থাকতে পারবেন। দেখবেন ভালো করে, সেখান থেকে নিয়ে যাবে জাদুকাটা নদী থেকে বারেক টিলা ঘুরে এসে আপনার জাদুকাটা নদী গোসল করে আপনাদের দিনটি শেষ হবে। এখনও যে দেখতে পাচ্ছেন বারেক টিলার কাছাকাছি আমরা আছি, এখান থেকে আমি শর্টগুলো নিয়েছিলাম। তো আপনারা যারা জাদুকরা নদীতে টাঙ্গর হাওর ভ্রমণে যাবেন, তারা অবশ্যই নদীটি মিস করবেন না।